রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে গতকাল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন অনুষ্ঠানে এই গান বাজিয়ে রবীন্দ্রনাথের অবমাননা এবং জাতীয় সংগীতকে চ্যালেঞ্জ করা হচ্ছে বলে শ্রমিক ভট্টাচার্য অভিযোগ করেছেন গোটা জেলায় জেলায় সর্বত্র তৃণমূলের অফিস আজকে জানুয়ারিতে যেখানে যত মোৎসব চলছে সেখানে তৃণমূলেরা এই গান বাজাতে শুরু করে দিয়েছে এটা তো রবীন্দ্রনাথের অপমান করা হচ্ছে এই গান ওখানে চালিয়ে কেউ তো কোথাও উঠে দাঁড়ালো তো অনেক দূরের কথা কানটা ভালো করে পুরোটা শুনছেও না এটা কিছুই নয় এটা একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির একটা কদর্য উদাহরণ ধর্মান্ধ মৌলবাদকে সমর্থন করবার জন্য আজকে জাতীয় সঙ্গীতকে চ্যালেঞ্জ করা হয়েছে এই সরকার মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে বাংলাদেশেও যেভাবে জাতীয় সঙ্গীতকে বন্ধ করে দেওয়ার জন্য ফতোয়া দিয়ে দেওয়া হয়েছে যে রবীন্দ্রনাথের লেখা তো সুতরাং সেই সঙ্গীত এখানে চালানো যাবে না এর তাদের এটা ধর্মীয় বিশ্বাসে আঘাত লাগবে এখানেও সেই জিনিস চলছে